প্রণয়। তো আজকে আছি দেখতে পাচ্ছেন পুরসুরিতে, আর এখানে কালী পুজো উপলক্ষে চলছে প্রণয় সাউন্ডের ডুয়েল বেস 4টে আর ডুয়েল মিড তো না 3 মিড গো টু বেস 4টা এবং 2 মিড রয়েছে 4টে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেটটা সাজানো হয়েছে, কিন্তু মারাত্মকভাবে বাজছে। আর কেমন বাজছে তাই ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। তো আমার এই ছোটো ভাইদের সঙ্গে এরা হচ্ছে মানে অ্যাকচুয়ালি ডিজে লাভারের দিকেই বলে, বুঝতে পেরেছেন? তো আমি আসছিলাম, আমাকে বললো দাদা আপনার সাথে একটা ভিডিও করব। তো আমিও এদেরকে নিয়ে একটা ভিডিও করছি। এরা অরিজিনাল হচ্ছে ডিজে লাভার, বুঝতে পেরেছেন? তো বক্স তোমরা ভালোবাসো? তো বক্স চললে আনন্দ হয়? ঠিক আছে, তো এখন তোমরা কি গান চাইছো বলো? মানে ডিজে একটা স্পিকার চেক চাইছো? ঠিক আছে, আমি এই ভাইদের জন্য যিনি অপারেটর আছে ওনার কাছে রিকোয়েস্ট করবো একটা স্পিকার চেক দিয়ে শুরু করতে। তো অবশ্যই দেখবেন ভিডিওটা। ঠিক আছে, তোমরা এনজয় করছো তো? কদিন পুজো? 2 দিন? ও 2 দিন তাহলে ফুল মস্তি। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন ছেলেদের মনে কত আনন্দ, এটাই আমার ভালো লাগে। আর এই ভালোবাসা থেকেই আজকে আমি চ্যানেলটা করেছি, আর এই চ্যানেলটাকে আমি অনেক দূর নিয়ে যাব। বন্ধুরা আপনারা সকলেই আমার পাশে থাকুন, সকলেই মিলে আমাকে সাপোর্ট করুন, দেখতে থাকুন ভিডিওটা কিভাবে চলে। আর মেন কথা হচ্ছে তোমরা এনজয় করে একটু সাইড দাও, আমি একটু সেটটা বলে দিই। তো আসুন ক্যামেরাম্যান সামনে। তো এখানে দেখে নিন প্রণয় সাউন্ড লেখা রয়েছে, আর ডুয়েল বেস এবং ডুয়েল মিড। তো 4টে নিচে বেস আর উপরে 4টে টপ, ছোটোর মধ্যে সেট আপ। আর র্যাকও রয়েছে 2টো লাইন, এবং মাত্র কয়েকটা মেশিন দিয়েই বাজছে। খালি প্রেসারটা দেখতে থাকুন কীভাবে বাজছে। তো চলুন এরপর আস্তে আস্তে আমি অপারেটর ভাইয়ের কাছে যাব। আর এই সকল ভাইদের রিকোয়েস্ট বুঝতে পারছেন, একটা স্পিকার চেক দিতে হবে। তো চলো আসুন দেখি যিনি অপারেট করছেন। এই কপিরাইট দিবেনি, আমিও ছাড়বো। তো বন্ধুরা দেখে নিন, এসে গেছি অপারেটরের কাছে। কে আছে আজকে ভাই? আচ্ছা, সবাই মিলে জ্বালাচ্ছে, কারণ একটু বাড়ির সামনাসামনি বাজছে। দেখা যাচ্ছে তো লাইটটা? মোটামুটি অন্ধকার হচ্ছে না তো? ঠিক আছে, তো ভালো আছো? ঠিক আছে, চলো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মাত্র রয়েছে 3টে সিএকুড়ি মেশিন, আর এইদিকে আউটপুটের মেশিন রয়েছে। তো 3টে সিএকুড়ি মেশিন দিয়ে অডিও ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে সাউন্ড সেটআপটি বাজছে। আর কিসে বাজছে গো তোমার? টিভিটা নাকি? হ্যাঁ, ডিভিডি প্লেয়ার থেকে এটা স্ক্রিনে দেখাচ্ছে না? এটা খুব আগেকার পুরনো। তো ঠিক আছে বন্ধুরা, এটা এখন সব জায়গায় দেখতে পাওয়া যায় না, অনেক দিনের পুরনো জিনিস। তো ঠিক আছে, আমার সকল ভাইয়েরা রিকোয়েস্ট করেছে কি চলবে দেখতে পাচ্ছেন। তো স্পিকার চেক ভাই একটা চালাও, আমার বন্ধুরা ভাইয়েরা একটু এনজয় করুক। তো ঠিক আছে, শুরু করা একটা ভালো দেখে ফুল প্রেসারের স্পিকার চেক। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে চলছে ভিডিওটা। একটি ভাইব্রেশন স্পিকার চেক শুরু করতে চলেছে। যারা বক্সের সামনে দাঁড়িয়ে আছো তারা দূরে চলে যাও, কেননা ভাইব্রেশনে আপনাদের হাত এবং মাথা খুলে পড়তে পারে। না সরলে কোনো কিছু হয়ে গেলে সাউন্ড সিস্টেম দায়ী থাকবে না। তাহলে শুরু করছি। हम जब चलते हैं तो देखने वालों का दिल मचल जाता है। हम जब ठहरते हैं तो तूफान भी ठहर जाता है। हमें बदलने की कोशिश मत करना, क्योंकि हम जब बदलते हैं तो सारा इतिहास बदल जाता है। डीजे जॉइंटो रीमिक्स। नाम सुन के फ्लावर समझे क्या? फायर है, मैं झुकेगा नहीं। Download from